হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার মিনি ব্লগ। আজকের ভিডিওটা একদম অন্যরকম। সন্ধেবেলা একটু হাঁটবো বলে বেরিয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই। তো হাঁটতে গিয়ে সে কী অবস্থা, তোমরা তো এখন প্রত্যেকেই জানো যে কলকাতা একদম ডুবে গেছে, সব দিকে জল, সব জায়গায় জল। তো সেই জলের মধ্যে কি অস্বস্তিকর একটা ব্যাপার, মাঝে মধ্যেই মানে বেরোই আমরা একটু হাঁটবো বলে। তো আজকে বেরিয়ে খুব বাজেভাবে সমস্যায় পড়েছি। মানে কি বলবো, তোমাদের দেখতে পাচ্ছ পুরো পা ডুবে যাচ্ছে। আর দেখো লোকের বাড়িতে, দেখো দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, লোকের বাড়ির ভেতরে একদম জল ঢুকে গেছে, একদম মানে সিঁড়ির নিচে ভর্তি তারা জল। একদম মানে কিভাবে কাটাবে সেই চেষ্টা করছে, খুব বাজে অবস্থা। তোমাদের দিকে কেমন অবস্থা তোমরা একটু কমেন্ট করে জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আর আমার প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। সকলে ভালো থেকো, টাটা।